এই যে এই পথটা দেখছেন, ভাঙাচোরা আট পড়ে সাজে। এই পথের কাছে আমার অনেক গল্প জমা আছে। এই পথের বুকে আমার অনেক স্মৃতি লেপ্টে আছে। আমি জন্মাবার পর এই পথ দিয়ে আমার দাদু খুব আলতো করে কোলে তুলে আমায় ঘরে নিয়ে এসেছিলেন প্রথমবার। এই পথ দিয়েই দাদু আমার কাঁধে করে শেষবারের মতন ঘর ছাড়া হয়েছিলেন। একটা কুয়াশায় নিমগ্ন শীতের সকালে মায়ের শালে রোমে ডুবে ডুবে আমার প্রথম স্কুলে যাওয়া এই পথে চড়ি। এই পথটা দিয়ে হাঁটতে হাঁটতে কত কতবার বাবার কাছে একটা রিং চিপস কিংবা ক্রিকেট বলের বায়না ধরেছিলাম। এই পথের উপর দিয়েই এক একদিন ছুটির ভেলায় ভেসে আসতো বন্ধুদের ডাক। এই পথ দিয়েই আমাদের যাত্রা শুরু হতো খেলার মাঠ কিংবা গানের আসরের উদ্দেশ্যে। এই পথের ধারে দাঁড়িয়ে শেষ দেখা, শেষ কথা কত বন্ধুর সাথে। এই পথ দিয়ে, হ্যাঁ, এই পথ দিয়েই আমি হৃদয়ের মধ্যে জোনাকির গুনগুন আর বুক পকেটে চিঠির মায়া নিয়ে আমার প্রথম প্রেমের কাছে ছুটে গিয়েছিলাম। কত শত খাঁ খাঁ দুপুরে এই পথের ধারে দাঁড়িয়ে আমার অন্তরের ভেতরটা খরতাপে পড়েছিল সাইকেলে টুংটাং করে ছুটে আসা ডাক পিয়নের থলিতে অজস্র চিঠির ভিড়ে, কোনোদিন সেই চিঠির জবাব খুঁজে না পেয়ে। কোনো এক দুর্দান্ত বর্ষার ক্ষণে এই পথের পাশে একটা দেয়ালের গায়ে আমি লাল ইটের টুকরো দিয়ে এঁকে দিয়েছিলাম রবি ঠাকুরের গানের বাণী। আজি তোমায় আবার চাই শোনাবারে, যে কথা শোনায়াছি বারে বারে। এই পথের ধুলোয় নেমে আসা নক্ষত্রের আলো আমায় প্রথমবারের মতো বুঝতে শিখিয়েছিল যে যেতে চায় তাকে আটকে রাখা যায় না। এই যে এই পথটা দেখছেন, ভাঙাচোরা আট পড়ে সাজে। এভাবে এই পথের কাছে আমার অনেক ঋণ জমা হয়ে গেছে। আজ এই প্রস্থানের কালে এই পথের কাছে বিদায় নিতে এসে সেসব গল্প আর ঋণের কথা না হয় নাই বা তুললাম নতুন করে। শুধু একবার চেয়ে চেয়ে সেই পথের মুখোমুখি আমার নীরব কণ্ঠস্বর গুনগুন করে ওঠে, পথ, ও পথ, তুই ভালো থাকিস, ব্যস্ত থাকিস, পারলে মাঝে মধ্যে একটু জিরিয়ে নিস শ্রান্ত কোনো সাজে। পথ, ও পথ, আমার তারা বড্ড বেশি। আমি চললাম আজ অন্য পথের কাছে।